নানা কোলাহলে ভরা এই দুরন্ত শহর। চারিদিকে বিশাল বড় বড় অট্টালিকা। সবসময় রাস্তায় লেগে থাকে গাড়ির জ্যাম। অট্টালিকার মাঝখানে লাল রঙের চাল বিশিষ্ট ছোট্ট একটা ঘর। আর সেই ঘরেই থাকে টুম্পা। টুম্পার সঙ্গী বলতে কেউ নেই, আছে শুধু তার বিড়াল ছানা। বিড়ালটিকে সে একটি রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিল। আর তখন থেকেই বিড়ালটি তার খেলার সঙ্গী। আর এই বিড়াল ছানার সাথে টুম্পার দিন কাটে। টুম্পা তার বিড়ালটিকে গোসল করাচ্ছে। গোসল করানো বিষয়টি অনেক পছন্দ করে টুম্পা। আজকে টুম্পা তার বিড়াল টুটুল এবং তার ভাই রোকন একসাথে খেতে বসেছে। হঠাৎ বিড়ালটি রাস্তার ধারে ঘুরতে গিয়ে একটি গাড়ির সামনে এসে যায়। গাড়িটি প্রচণ্ড জুড়ে আসছে এবং গাড়িটি বিড়ালটিকে ধাক্কা মেরে আহত করে চলে যায়। বিড়ালটিকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, সে খুবই অসুস্থ। টুম্পা আর রোকন তাকে দেখতে এসেছে হাসপাতালে। অবশেষে বিড়ালটি সুস্থ হয়ে গেছে এবং তারা তিনজনে আবার খেলায় মেতে উঠেছে। ছোট বন্ধুরা, তোমরা কখনো একা একা রাস্তার ধারে যাবে না, তাহলে টুটুলের মতো তোমরাও অ্যাক্সিডেন্ট করবে।